আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? রাস্তায় হেঁটে যেতেই দেখলাম এক ভাই অফিসারে বেশে কাঁধে ব্যাগ ও হাতে ওয়াটার প্লাস নিয়ে কফি বিক্রি করছেন, তাও মাত্র 10 টাকায়। মানে 10 টাকায় এক কাপ কফি। ওয়াও, ভাবতেই অবাক লাগছে, কারণ এত সস্তায় কফি আমি কোনোদিন খাই নাই। তো দেখে নিই ভাইটি কীভাবে কফি বানিয়ে দেন এবং স্বাদ কেমন হয়। আর হ্যাঁ, অবশ্যই এই কফি বিক্রেতা ভাইয়ের জন্য অন্তত একটা লাইক দিবেন প্লিজ। ধন্যবাদ।